ভিউয়ার্স, আজকে এই বিলাইটা পাওয়া গেছে। যদি বুঝতেছি না বিলাইটাকে কি খাওয়াবো, কিভাবে বিলাইটাকে লালন পালন করব। তা আপনারা প্লিজ আমাকে একটু কমেন্ট করে সাপোর্ট করুন যে এই বিলাইটার জন্য আমি কি করতে পারি। এই বিলাইটার মনে হয় না 1 মাস বয়স হয়েছে। তো এই বিলাইটাকে আমি এটা চিকেন খাইতে দিছি। তো বিলাইটা খাচ্ছে, একটু খায় খায় আবার চলে যায়। না দেখুন, বিলাইটা অ্যাকচুয়ালি কিচ্ছু খাচ্ছে না। 2 দিন ধরে আছে আমার কাছে, কিন্তু বিলাইটা কিছুই খাইতে চাইছে না। আমি একটু আগে দুধ দিয়েছিলাম, দেখুন আপনারা। খুবই কিউট একটা বিড়ালের বাচ্চা। আপনারা প্লিজ সবাই একটু কমেন্টে আমাকে সাপোর্ট করুন যে কীভাবে আমি বিড়ালের বাচ্চাটাকে লালন পালন করবো এবং কি এই বিড়ালটাকে আমি কি খাবার দেবো। আপনারা অবশ্যই দেখুন বিড়ালটা, অবশ্যই কমেন্ট করে আমাকে সাপোর্ট করুন, আমাকে জানান।